10 মিনিটে লোকজন উঠবে কী করে সেটাই এখন দেখার। ফাইনালি ট্রেন ছেড়ে দিয়ে ট্রেনের অবস্থা প্রথমেই দেখিয়ে দিচ্ছে এই অবস্থা। মেশিন আছে, এই যে কোমর সিস্টেম, যথেষ্ট নোংরা। আর আরেকটা জিনিস গ্যাপ আছে হচ্ছে এখান থেকে, এই যে গ্যাপটা। ফাইনালি পিৎজা অর্ডার করেছিলাম, মানে এসছে ট্রেনে। গুড মর্নিং, আরেকটা নতুন দিন, আরেকটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত, নতুন ব্লগে তোমাদের স্বাগত। আর আজকে আমি এখন রয়েছি, দেখতে পাচ্ছি যে একটা প্ল্যাটফর্মে রয়েছে ট্রেন। এখন আমরা এখান থেকে যাব হচ্ছে হাওড়া, মানে নিউ দিল্লি স্টেশন থেকে হাওড়া যাব। আর কোন ট্রেনে যাচ্ছি তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝে গেছো, দুরন্ত এক্সপ্রেসে যাচ্ছি। তো দুরন্ত এক্সপ্রেসের সার্ভিস কীরকম সেগুলো তোমাদেরকে আজকে আমি দেখাবো। আর দুরন্ত এক্সপ্রেস মানে যে এসি নয় সেটাও আমি তোমাদের দেখাবো, কারণ নিউ দিল্লি থেকে হাওড়া অবধি কিন্তু দুরন্ত এক্সপ্রেস যেটা যায় সেটা কিন্তু একেবারে নন এসি। আর প্ল্যাটফর্ম নাম্বার 5 থেকে ছাড়ে। হাওড়া থেকে যদি নিউ দিল্লি আসো তাহলে মানে একই তো ট্রেন আসে, তো সেটা সার্ভিস করুন, সেটাও তোমরা দেখতে পারবে এখানে। আর এই দুরন্ত এক্সপ্রেসের টিকিটের দাম কত, দুটো ভেরিয়েন্ট আছে, আমরা ফার্স্ট ভেরিয়েন্টটা যাচ্ছি, এটা নর্মাল। সেইগুলো সম্বন্ধে সব কিছু তোমাদেরকে ডিটেলসে পরে বলবো। আর এটা কিন্তু আমার হরিদ্বার ট্রিপের কিন্তু লাস্ট ব্লগ। তো এরপরে কলকাতায় যাচ্ছি, আর হরিদ্বার ট্রিপে কোনো ব্লগ আসবে না, এটাই লাস্ট ব্লগ। আর তোমরা আই থিঙ্ক এনজয় করছো যারা হরিদ্বার আসতে চাও অথবা আসতে এসেছো আগে আর আবার দেখছো ভিডিও, তাদেরকে বলছি। এখন দিল্লি থেকে আমরা যাবো হচ্ছে হাওড়া, কিন্তু তার আগে হ্যালো বিন্দাস পিপল, ওয়েলকাম টু মাই আনাদার ব্লগ, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমার নাম প্রসেনজিৎ দাস, আর তোমরা একটু বিং বিন্দাস, অলওয়েজ স্টে বিন্দাস উইথ বিং বিন্দাস। তো এখন ট্রেন আসুক, ট্রেন আসলে কিন্তু আমরা উঠবো আর তোমাদেরকেও দেখাবো ট্রেনের সার্ভিস কীরকম, সব কিছু ওকে আছে কিনা। ফাইনালি ট্রেন ঢুকছে, এখন 12:30 বাজে। 12:40-এ ট্রেনটা ছাড়ার কথা, 12:30 ট্রেন দিচ্ছে। কতক্ষণে ছাড়ে সেটাই হলো ব্যাপার। 10 মিনিটে লোকজন উঠবে কী করে সেটাই এখন দেখার। ঠিক আছে, ট্রেনে উঠে সব বসে পড়েছে। এই যে ফাইনালি ট্রেন ছেড়ে দিয়ে ট্রেনের অবস্থা প্রথমেই দেখিয়ে দিচ্ছে এই অবস্থা। এখন কতক্ষণে লোক আসে পরিষ্কার করা সেটাই দেখার, কারণ পরিষ্কার করার লোক তো আসার কথা। দুরন্ততে আমরা এটাকে যাতায়াত করেছি। আর এই হলো ট্রেনের সফট একেবারে সিট। এখানে আমি উপরে উঠে যাবো। আমাদের 3টে আছে, এদিকে একটা আছে, 4টে। এই হলো বসার সিট, অনেক সফটই আছে। একতলা ঘুমটাও বেশ ভালোই হয় এখানে। আর কিন্তু এই মাথার ওই উপরের দিকটা একটুখানি প্রবলেমের, কারণ উপরে যেহেতু শোবো মাথা আটকাবে। এখন দেখি কতক্ষণে পরিষ্কার করে। এখানে কিন্তু কমপ্লিমেন্টারি হিসাবে কিন্তু তোমাদের জল দিয়ে দেবে, জলের বোতল এই যে। আর যারা খাবার নিয়েছে তারা খাবার পাবে, আমরা তো খাবার অর্ডার করিনি, মানে অ্যাড করিনি, তার জন্য টিকিটের সঙ্গে উঠেই যে যার মতো বন্ধুত্ব পাকিয়ে নিয়েছে। এই যে আমার ভাগ্নিকে দেখো, তো পেয়ে গেছে, ও বন্ধুত্ব পাকিয়ে নিয়েছে। তো এই হলো দুরন্ত এক্সপ্রেসের বাথরুম, ইন্ডিয়ান প্যান। আর এখানে একটা বেসিন রয়েছে, এখানে আয়না রয়েছে, এদিকে হচ্ছে জানলাটা। আর এর থেকে আমার মনে হয় যে কুম্ভতে যে আমরা এসেছি ওটার বাথরুমটা যথেষ্ট ভালো ছিল, আরও পরিষ্কার আমার মনে হয়েছে। কিন্তু যত এগিয়েছে তত নোংরা হয়েছে ঠিকই, কিন্তু মোটামুটি যখন ছেড়েছিল আর কি তখন কিন্তু পরিষ্কার ছিল। বাট এটা একটুখানি নর্মালি লাগছে। তো এই আরেকটা বাথরুমে চলে এসেছি, এটা দেখতে পাচ্ছ নর্মাল বেসিন আছে, এই যে কোমর সিস্টেম, যথেষ্ট নোংরা, আলাদা করে কিছু বলার নেই। দুরন্ততে এত টাকা দিয়ে টিকিট কেটেছি আর এখানে নোংরা একটা কোমর। তো এর থেকে মনে হলো যে ইন্ডিয়ান যে প্যান আছে সেটা কোনো বেশি পরিষ্কার। তো কিছু বলার নেই ভাই, ইন্ডিয়ান রেল যে কী করছে আমার তো মাথায় ঢুকছে না। এরকম এটা যাই হোক, আমার তো সকালবেলা আসবে মানে এইগুলো দেখে আর সকালবেলা চাপ আসবে না ভাই, একবারে বাড়িতে। তোমাদের একটা ইনফরমেশান আমি একটুখানি ভুল দিয়েছিলাম, সেটা হলো যে বলেছিলাম যে কমপ্লিমেন্টারি জল আছে ওয়াটারটা, কিন্তু না, তোমরা যদি খাবার যদি নাও, খাবার যদি অ্যাড করো টিকিটের সঙ্গে তাহলেই তোমরা জলটা পাবে, আদারওয়াইজ কিন্তু কিনে খেতে হবে। তো এই ইনফরমেশানটা আমি ভুল দিয়েছিলাম। দেখ, এটা অ্যাড করতে পারতো, নর্মাল একটা জিনিস 20 টাকার জন্য তো আর কোনো অসুবিধা হয় না। তো সেটাই বলার যে এটা কিন্তু তোমরা যদি এই ট্রেনে যদি যাতায়াত করো তাহলে কিন্তু টিকিটের সঙ্গে কিন্তু খাবারটাও অ্যাড করে নিতে পারো। তার জন্য কিন্তু 200-300 টাকা এক্সট্রা পে করতে হয়। সারাদিনের খাবার পাবে, মানে তোমরা দুপুরবেলা, বিকালবেলা, তারপরে রাত্রেবেলা, পরের দিনকে সকালবেলা সব কিছু তোমরা টোটাল একেবারে সার্ভিস পেয়ে যাবে 200-300 টাকা অ্যাড করলে। তো আমরা অ্যাড করিনি, যেহেতু আমরা বাড়ি থেকে খাবার নিয়ে এসেছি, মামা বাড়িতে ছিলাম, তো তার জন্য। আদারওয়াইজ যদি অন্য কোথা দিয়ে আসতাম তাহলে কিন্তু আমাদের খাবারটা অ্যাড করা থাকতো। আগেরবার যখন ট্রেনে করে এসেছিলাম কুম্ভ এক্সপ্রেসে, তখন তোমরা দেখেছিলে যে আমি কি করে একটা অনলাইন অ্যাপে খাবার অর্ডার করেছিলাম, আইআরসিটিসির উপর ভরসা না করে। খাবার দাওয়াটা যথেষ্ট ভালো ছিল, সেটাও তোমাদেরকে আমি বলেছি বা দেখিয়েছি। আর আজকেও একটা জিনিস অর্ডার করবো বিকালবেলা কানপুর স্টেশন থেকে, তো সেটা যদি হয়ে থাকে
দেখবো চেষ্টা করে হয় কিনা। তো এখনই অর্ডারটা আমি প্লেস করে দেবো। তোমাদের এখানে আমি একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, দেখো তোমরা যেটা বলেছেন একটা জিনিস অর্ডার করবো, তো সেটা কিন্তু অলরেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ কানপুর সেন্ট্রালে আমি একটা অর্ডার করে দিয়েছি, হচ্ছে এখানে লেখা আছে একটা না দুটো ননভেজ লোডেড পিৎজা 338 রুপিজের, টোটাল 355 রুপিজের দুটো পিৎজা আমি অর্ডার করে দিয়েছি। তো এটা দেখতে পাচ্ছ তোমরা হচ্ছে ডমিনোস পিৎজার অ্যাপ। তো এই অ্যাপের মাধ্যমে কিন্তু আমি কিন্তু অর্ডার করে দিয়েছি পিৎজা। আর আরেকটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করা, এটা তোমরা যদি কী করে অর্ডার করলাম তোমরা যদি দেখতে চাও তাহলে কিন্তু একটা মিনি ব্লগ আমি দিয়েছি এর আগে। তো তোমরা ওই মিনি ব্লগ থেকে কিন্তু দেখতে পারো যে আমি কী করে এই ট্রেনের মধ্যে বসে এই ডমিনোস পিৎজার অ্যাপের মাধ্যমে অর্ডার করলাম পিৎজা। তো এই ফাইনালি চলে এসছে হচ্ছে দুপুরের লাঞ্চ, ভেজ পুরো, যাওয়ার সময় ননভেজ খেয়েছিলাম বাট এবার ভেজ। এটা বাবার খাওয়া অলরেডি হয়ে গেছে, এদিকে সবাই খাবার দিচ্ছে, এখন আমি এটা খাবো। আর তোমরা তো দেখতে পারলে যে আমি পিৎজা অর্ডার করেছি, তো সেটা নিয়ে পরে না হয় বিকালেই কথা বলবো। কানপুর স্টেশনে নেমে একেবারে যখন খাবারটা দেবে, পিৎজাটা দেবে, যখন হাতে পাবো তখনই বুঝতে পারবো যে ঠিকঠাক অর্ডারটা হচ্ছে কি না, পাবো কি না আদৌ। ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে এবার উপরে উঠে শুয়ে পড়েছি, তোমরা দেখে বুঝতে পারছো আই থিঙ্ক। আর এই ট্রেনের সম্বন্ধে আর কি বলবো, কয়েকটা জিনিস নেগেটিভ জিনিস আছে, সেটা হলো যে একটু দেখিয়ে দিই। এই যে গ্যাপ, এই গ্যাপটা দেখো, এই গ্যাপটা কিন্তু নেগেটিভ ফ্যাক্টর এই ট্রেনের, এটা কিন্তু কুম্ভতে ছিল না। আর আরেকটা জিনিস গ্যাপ আছে হচ্ছে এখান থেকে, এই যে গ্যাপটা, এই গ্যাপটা আই থিঙ্ক তোমরা দেখতে পাচ্ছ ঠিক করে, যে হাত যাচ্ছে, এই গ্যাপটা কিন্তু নেগেটিভ ফ্যাক্টর। তুমি যদি মোবাইল দেখো তাহলে পড়ে যাওয়ার চান্স আছে। তো আগের কুম্ভতে কিন্তু এগুলো ছিল না, এই দুটোই নেগেটিভ ফ্যাক্টর আছে। আরেকটা নেগেটিভ ফ্যাক্টর যেটা আমি ফিল করলাম সেটা হলো যে আগে দুরন্ততে হতো না জিনিসটা, যার জন্য আমাদের টিকিটটা কাটা এত টাকা দিয়ে, সেটা হলো যে নর্মাল লোক উঠে যাচ্ছে, যেহেতু ভায়া পাটনা হয়ে যাবে, তো তার জন্য নর্মাল লোকও উঠে যাচ্ছে, যেটা কিন্তু একটা নেগেটিভ ফ্যাক্টর আমার লাগলো। তবে আমাদের আমাদের যে কামরাটা আছে সেখানে কিন্তু লোক বসেছিল, বাট পরে সরিয়ে দিয়েছে সবাইকে। সো যারা রিজার্ভ করেছে তারাই আছে আপাতত। কিন্তু আরেকটা বাজে জিনিস যেটা পাচ্ছি সেটা হলো যে টয়লেটের গন্ধ। তো সেটা বলা হয়েছে এখন গন্ধটা দূর করা যায় কিনা সেটাই এখন দেখা হচ্ছে, সেটা আমরা বলেছি, এই কতক্ষণ এখন দূর হয় সেটাই হলো ব্যাপার। তো এখন দেখি ওরা জিনিসটা ঠিকভাবে করে কিনা। আর অলরেডি কিন্তু ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে, এটা বন্ধ হয়ে গেছে দেখে বুঝতে পারছো। আর এখন 5:40 বাজে, বাট 5:35 কানপুর ঢোকার কথা ছিল, সেটা হয়নি। 6টার সময় দেখাচ্ছে টাইম, 1 ঘন্টা লেটে কানপুর ঢুকছে। তো এখন 6:20 বাজে, এখন অবধি ঢুকছে আর কি। তো মেন কানপুরে ঢুকলেই তো আমার জিনিস যাই না, এখন অবধি টিকটিক করছে, পাবো কি না যাই না। ফাইনালি পিৎজা অর্ডার করেছিলাম, চলে এসছে ট্রেনে, ঠিক আছে। এই পিৎজা হাতে পেয়েছি, আই এম স্যাটিসফাইড। এরপরে পরে কথা ট্রেনে গিয়ে হচ্ছে। ট্রেনের মধ্যে পিৎজা চলে এসছে, এই যে অলরেডি খুলে নিয়েছি, যদিও লেগে রয়েছে এখানে। ব্যাস, সেটা চেয়েছিলাম যাতে সাকসেস হয়েছে ভাই, একদম টাইম টু টাইম চলে এসছে ট্রেনের মধ্যে পিৎজা। টাইমিং মেনটেন করার জন্য ডমিনোসকে ধন্যবাদ। অলরেডি কিন্তু 7টা বাজে, ট্রেন কিন্তু 1 ঘন্টা লেট। তো এখন বসে বসে মোবাইল ঘাটছি, আমি যেরকম বললাম নেটওয়ার্ক আসতে যাচ্ছে, ওটা একটা প্রবলেম হচ্ছে। আর এখন কিছুক্ষণ পরে ডিনার করব, আর ডিনার করলে কী কী খাচ্ছি সেগুলো দেখাবো। তবে একটা কথা বলে দিই, এখানকার যে সার্ভিস আছে, ফুড সার্ভিস যেটা, সেটা কিন্তু একদম প্রপার ভালো ফুড সার্ভিস। আর ক্লিনিংটা নিয়ে একটুখানি প্রবলেম আছে, বাথরুম যত সময় যাচ্ছে তত কিন্তু একটুখানি নোংরা হচ্ছে আরও বেশি। তো ক্লিনিং সার্ভিসটা খুবই বাজে। এছাড়া কিন্তু ট্রেনের স্পিড কিন্তু যথেষ্ট ভালো, বাট 1 ঘন্টা তবুও মোটামুটি 2-3টে নেগেটিভিটি তো তোমাদেরকে আমি বলেছি। আরও কয়েকটা নেগেটিভ জিনিস তোমাদেরকে আমি দেখিয়ে দিই। যেমন এই নিচের যে পোর্শনটা দেখছো, এই প্লাগ পয়েন্টের নিচে ওখানে একটা টেবিল টাইপের থাকতো যেখানে তোমরা কিছু জিনিস রাখতে পারতো, সেইটা নেই এবারের মতো। এইখানে এই যে এইখানটা দেখতে পাচ্ছ, মাঝখানটাতে একটা বক্স টাইপের করা থাকতো, ওই জাল টাইপের করা থাকতো, যেখানে কিছু জিনিস রাখতে পারতে, সেই জিনিসটা নেই। সার্ভিস আস্তে আস্তে বাজে হচ্ছে, দুরন্ত রেপুটেশন কিন্তু ভোগে যাচ্ছে আস্তে আস্তে। আর যখন তখন যেখান দিয়ে কিছু লোকজন উঠে যাচ্ছে, জেনারেল কম্পার্টমেন্টের লোকজন কিন্তু এখনও আমাদের কামরাতে কিছু কিছু লোকজন ঘোরাঘুরি করছে।
যেটা অত্যন্ত বাজে। ক্লিননেস আস্তে আস্তে বাজে হচ্ছে, বাথরুমের অবস্থা খুবই খারাপ। তবে হ্যাঁ একটা জিনিস, স্পিডটা ভালো, এটাই যা, আর কিছু সেরকম কিন্তু সার্ভিস সেরকম নেই। এর থেকে কিন্তু কুম্ভর যে সার্ভিসটা ছিল, যে ট্রেনের যে পরিস্থিতি ছিল কামরা, সেটা কিন্তু বেটার ছিল বলে আমার মনে হয়। আর তোমাদের তো প্রথমেই আমি ঢুকিয়ে দেখে দিয়েছি কীভাবে জল ছিল, সেটা একটুখানি বলার পরে ক্লিন করেছে। আর এই ট্রেনে কত টাকা করে টিকিট নিয়েছে সেটা আমি পরে তোমাদেরকে জানাচ্ছি। শুনলে হয়তো তোমাদেরও মনে হবে যে না, এই ট্রেনে আর কোনোদিন যাতায়াত করবো না, এত টাকা করে টিকিট নেওয়ার পরেও এই পরিস্থিতি। তবে হ্যাঁ এসি সার্ভিস আমি বলতে পারবো না কীরকম, সেটা কুম্ভর হোক বা এই দুরন্ত এক্সপ্রেসে। ফাইনালি আমাদের ডিনার চলে এসেছে, দেখতে পাচ্ছ রুটি আর হচ্ছে এই পনিরের তরকারি। অলরেডি কিন্তু 8:30টার কাছাকাছি বাজে, ডিনার করে তাড়াতাড়ি ঘুম দেবো। অলরেডি বাজে হচ্ছে রাত 9টা, আর এখন আমি শুয়ে পড়েছি, মানে আমার পুরো ফ্যামিলিও শুয়ে পড়েছে। পাশে কিছু লোক হচ্ছে জেগে রয়েছে, বাট মোটামুটি সবাই মোটামুটি শুয়ে পড়েছে অলরেডি। লাইটটা নিয়ে পাবো এখন, কিন্তু তার আগে কয়েকটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই। তোমাদেরকে বললাম দেখো, জেনারেল কামরার লোকজন এখানে দেখো সাধু বাবা পদ দিয়ে চলে এসছে, ঘোরাঘুরি করছে। এই হলো ট্রেনের পরিস্থিতি, তোমরা দেখলে কীরকমভাবে সার্ভ করা হচ্ছে খাবার, আর কীরকম সাধারণ লোকেরা, জেনারেলের লোকেরা উঠে গেছে। তো এই হলো পরিস্থিতি দুরন্ত ট্রেনের। তো এটা নিয়ে কিন্তু প্রতিবাদ করা উচিত, রেলেরও দেখা উচিত জিনিসটা। আগে কিন্তু এসব জিনিস হতো না, এখন এই জিনিসটা হচ্ছে প্রচণ্ড বাজেভাবে। তো এত টাকা দিয়ে টিকিট কেটে লাভ কি, আমাদের সেফ যাত্রার লাভটা কি? এই জোরে চলবে এইটুকুনি ব্যাস, আর তো কিছু বলার নেই ভাই। আলাদাভাবে তোমরাই দেখো, যারা যারা এই ট্রেনে ঘুরেছো বা গেছো কোথাও, তারা কিন্তু অবভিয়াসলি কমেন্টে জানিও তোমাদের কি মতামত এই ট্রেনের ব্যাপারে। আর দিল্লি থেকে দুরন্ত যে আসছে কলকাতা, মানে হাওড়াতে, বা হাওড়া থেকে দুরন্ত যে যাচ্ছে দিল্লিতে, মোটামুটি দুটোর ক্ষেত্রে কিন্তু একই পরিস্থিতি। পাটনা অবধি চলবে, পাটনার পরের কেসটা আমি জানি না, পাটনা অবধিতে চলবে এটুকুনি আমি জানি। তো এখনের মতো গুড নাইট, টাটা। কালকে আবার কথা হচ্ছে সকালবেলা, টাটা। গুড মর্নিং, এখন বাজে হচ্ছে সকাল 9টা, আর ট্রেন অলরেডি কিন্তু লেট, প্রায় 2 ঘন্টার কাছাকাছি ট্রেন লেট আছে। তো কী আর বলবো, এই ট্রেন কোনো দিন লেট করতো না, এখন দেখতে পাচ্ছি এই ট্রেন লেট। কয়েকটা নেগেটিভিটি যেগুলো আছে আরও অ্যাড হয়েছে, সেগুলো আমি পরে বলবো। আর প্রচণ্ড ব্যথা, এই আমার এই ব্যাগের উপর শুয়ে এই জায়গাগুলো প্রচণ্ড ব্যথা। আর রাত্রেবেলা যেটা নেগেটিভিটির মধ্যে পড়ছে সেটা হলো যে যখন তখন লোক উঠে যাচ্ছে, সেখান দিয়ে গুজি পাটনা থেকে তো প্রচণ্ড লোক উঠে আমাদের সিটে বসার চেষ্টা করেছিল। তারপর আমরা বলার পরে না ঠিক আছে, তারপরে চলে গেছে তারা, লোকের সিটে বসে যাচ্ছে। এরকম হচ্ছে টয়লেটের গন্ধ, যেটা মাইক হয়ে ভেসে আসছে, সেটা ওরা স্প্রে ফে করছে, আবার ঠিক হয়ে যাচ্ছে, আবার গিয়ে হচ্ছে সেম প্রবলেম। এই দুটো প্রবলেম তো হলো। থার্ড প্রবলেম কমফোর্ট, এই যে সিটের কমফোর্ট, এত ঝাঁকুনি রাত্রেবেলা হয়েছে, যেটা কিন্তু কুম্ভর ক্ষেত্রে হয়নি। এই ট্রেনে প্রচণ্ড ঝাঁকুনি হয়েছে, আগে কিন্তু এসব জিনিস হতো না। কেন এই জিনিসটা এতটা বেড়ে গেছে সেটা তো আমি তো বলতে পারবো না, বাট হয়তো কোচ চেঞ্জ করেছে তার জন্য। বাট আগে কিন্তু এই জিনিসটা সত্যিই ছিল না, নর্মালে তোমরা যাতায়াত করলে তাতেও হতো না। আর এখন এই 3 নম্বরের প্রচণ্ড ঝাঁকুনি ফিল করেছে আমি, যেটা একটা নেগেটিভ দিক। তবে একটা পজিটিভ দিকও আছে, সেটা হচ্ছে ট্রেনের বাইরে আমরা এরকম কুম্ভতে কি দরজার সামনে দাঁড়াতে পেরেছিলাম, বাট ট্রেনের ক্ষেত্রে কিন্তু তোমাকে দরজার সামনে দাঁড়াতে দেবে না, দরজা পুরোপুরি সিট। একবারে স্টেশন আসলে তুমি নামতে পারবে। তো সকালবেলা উঠে অলরেডি একটু চা খেয়েছি, চা তো পুরো জলের মতো, ক্যান্ডিকারের চা, সেটা না খাওয়াই ভালো। এখন বাজে হচ্ছে সকাল 9:30, আর এই হলো ব্রেকফাস্ট কিনতে হয়েছে। এটার দাম নিচ্ছে হচ্ছে 60 টাকা, কিন্তু আমার কাছে নিচে 50 টাকা, এর সঙ্গে একটা চা থাকে। ওই চাটা দেয়নি বলে আমার থেকে নিচে হচ্ছে 50 টাকা, একটা মাখন টাইপের থাকে, ওটাও দেয়নি। তো এই ব্রেকফাস্টটা এখন করে তারপরে আমি টিকিটের ব্যাপারে বলবো, আর আরেকটা ব্যাপারেও বলতে চাই আর কি। তো করে নিই আগে, দাঁড়াও ব্রেকফাস্টটা। ফাইনালি ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন এই উপরেই বসে আছি। ট্রেন তো যেরকম বললাম যে লেট, আর প্রত্যেক কটা স্টেশনে দাঁড়াচ্ছে, এটাই একটা প্রবলেমেটিক ব্যাপার। ডাউনের সময় তো মোটামুটি প্রত্যেক কটা স্টেশনে দাঁড়াচ্ছে। পানাগড় স্টেশন সবে ক্রস করলাম। আর এবার ট্রেনের টিকিটের ব্যাপারে বলে দিই, 900 টাকা করে টিকিট দিয়েছে, 886 সামথিং এরকম, ইনক্লুডিং জিএসটি। আর যদি খাবার অ্যাড করো তাহলে আরও 300 টাকা করে, মানে 1200 টাকা করে টিকিট টোটাল। তারপরে এরকম সার্ভিস, মানে জাস্ট কী বলবো। আগে আমরা এই ট্রেনটাকে প্রচণ্ডভাবে ভালো ভাবতাম, যাতায়াত করেছি আগে তাই জন্যই এবারও বুক করেছিলাম, বাট এবারে সার্ভিস দেখে তো একেবারে মাথা ব্যথা গরম হয়ে গেছে।
আর আরেকটা জিনিস বলে দিই যে বাথরুমে গেছিলাম সকাল সকাল, দেখলাম যে পরিষ্কার করেছে, ওটা একটা ফ্যাক্ট, ওটা একটা বড় ব্যাপার, যেটা আমার দেখে খুবই ভালো লাগলো। এখন বাজে হচ্ছে 10:30, সকাল 10:30, আর এখন ঢোকার কথা ছিল হচ্ছে হাওড়া, বাট এখন ঢুকতে হচ্ছে বর্ধমান। মানে কতটা লেট বুঝতে পেরেছো, এখান থেকে 1.5 ঘন্টা। এবার 12টায় পৌঁছানোর কথা, 12টাতে তো আমার মনে হয় না পৌঁছাবে, আরও লেট করবে, 12:30 একটা তো বাজাবে এই ট্রেন। জনম ভ্রমণ করে পেয়েছি এই মানব জন্ম, তোমায় খুঁজলে হরিবংশীধারী হৃদয় হইও না, তোমায় খুঁজলে হরিবংশীধারী হৃদয় হইও না, না না ছেড়ে দেব না, তোমায় ধরে রাখবো, ছেড়ে দেব না, আমার হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। দুপুর 12:05 বাজে, এখন হাওড়া ঢুকছে, এখন যদি ঢুকেনি, প্ল্যাটফর্ম পড়ে গেছে। তো এখন আমরা নামবো, 1.5 ঘন্টা লেট। এখন আমরা নামবো, নেমে হচ্ছে এই ব্লগ বা এই সিরিজের রেঞ্জ। গাইজ এই যে হচ্ছে আমাদের মাল, দেখো জাস্ট কত মাল, 1 2 3 4 5 6 7 8, আরও পিঠে আছে 9, আমার পিঠে আছে 10, এই যে আমার পিঠে যে এদের ব্যাগ প্যাক আছে, কত মাল দেখো। নিয়ে গেছি কম, এসছে বেশি, সব কেনাকাটি করে এসছি সব। 1 ঘন্টা বাদে ট্যাক্সি পেয়েছি, প্রিপেড ট্যাক্সি। তো এখন বাড়ি যাওয়ার পালা, অলরেডি এক্সস্টেড, মানে এতক্ষণ ট্রেন লেট, তার মধ্যে এতক্ষণ দাঁড়িয়ে থেকে টিকিট কাটা, সব কটাতেই মোটামুটি গল্প ছিল। তো বুঝতেই পারছো প্রচণ্ড লেট হয়ে গেছে, স্নান করবো গিয়ে বাড়িতে, প্রচণ্ড অবস্থা খারাপ। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে তোমরা জানো কী করতে হবে, লাইক কমেন্ট এবং শেয়ার। ইফ ইউ ক্যান, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। নেক্সট দিন দেখা হচ্ছে আবার। আরেকটা কথা হচ্ছে যে এই সিরিজটা করছি, ঘুরতে যাওয়া সিরিজটা, যেটা তোমরা দেখলে এতদিন ধরে, সেটা করছি এই ভিডিওর মাধ্যমে শেষ। তো পুরো সিরিজটা যদি না দেখে থাকো অবশ্যই তোমাদের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশানে, ওখান থেকে দেখতে পারো, অথবা দেখো আই বাটনে লিঙ্ক আসছে, ওখান থেকেও দেখতে পারো। তো চলো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই একসঙ্গে অলওয়েজ স্টে বিন্দাস উইথ বিং বিন্দাস। টাটা।